আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত সারিয়াকান্দি থানায় কালীতলা গ্রোইনবাদ। আমরা এই গ্রোইনবাদ থেকে একটু সামনেই নদীর এই প্রান্তে, যমুনা নদীর এই প্রান্তে আমরা হচ্ছে চারণভূমিতে। এটা হচ্ছে শাওন ভাইয়ের হচ্ছে যমুনা গারল খামার। আমরা এই চারণভূমিতে কিছু গারল দেখতে পাচ্ছি, খুব সুস্থ সবল। এখানে মোটামুটি 250 মতো গারল আছে। প্রতি মাসেই কম বেশি গারলের বাচ্চা হয় এই খামারে। তাড়াতাড়ি এটা ব্যাপক আকারে ফলন ঘটে, ব্যাপক আকারে বৃদ্ধি পায়। এই কারণে হচ্ছে শাওন ভাইকে কিছু গারল কমাতে হয়। দর্শক, এরকম আজকেও মোটামুটি বেশ কিছু বিক্রি আছে গারল, আমরা দেখার চেষ্টা করবো, ইনশাল্লাহ সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। আসলে এখানে যে গারলগুলো আমার দেখতে পারতেছেন, ভাই 3 মাস আগে আসার পরে দেখছিল যে 150 থেকে 160টার মতো গারল ছিল। আসলে 3 মাসের মধ্যে দেখেন প্রায় আপনার 200-250-250টার প্রায় কাছাকাছি গারল চলে গেছে। তো আসলে গারলের প্রযোজন হারটা এত বেশি, আমার এখানে আমি দেখছি প্রতি মাসে এভারেজে প্রায় 15টা করে বাচ্চা আসে। আমি আসলে আমার গারলের খামার থেকে কখনোই আমি একদম ছোট্ট দুধের বাচ্চা বিক্রি করি না, কারণ দুধের বাচ্চা বিক্রি করতে আমার বিবেকে বাধে যে দুধের বাচ্চাটা আসলে একটা বাচ্চা পরিপূর্ণ হতে 6-7 মাস সময় লাগে। মায়ের বুকের দুধ যখন ছাড়ে তখন থেকে আমি সেটা চিন্তা করি যে একজন নতুন খামারি নিয়ে সে যাতে খামার করতে পারে, সেটা আমার উদ্দেশ্য থাকে আর কি সবসময়। আসলে এই খামারটা করা আমার আসলে শৌখিনতা বশত করা। তো আমার শুরুতে উদ্দেশ্য ছিল যে আমি একটা চাকরি করি। আমার বাবা ইঞ্জিনিয়ার ছিল, আমার বাবা অবসরে আসছে, আমার মা ইয়ে করছে। তো তাদের যাতে ভালো সময় কাটতে পারে এবং আমার গ্রামের যাতে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এই উদ্দেশ্য করে আমার খামারটা করা। তবে আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত আপনাদের দোয়ায় 3 থেকে 4 জন মানুষের আমি কর্মসংস্থানের ব্যবস্থা করছি, তারা কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যমে 4টে পরিবার ইনশাল্লাহ খুব ভালোভাবে চলে। আর আমার ভবিষ্যতে আরও ইচ্ছা আছে আমার খামারটা আরও বড় করে আরও যাতে বেশি কর্মসংস্থানে আমি ব্যবস্থা করতে পারি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় আমার একটা উদ্দেশ্য এবং আল্লাহর কাছে নিয়ত, আমি যাতে দেশের যে বেকার সমস্যা আছে এই বেকার সমস্যার কিছুটা যাতে বেকার সমস্যার সমাধান করতে পারি এবং দেশের উন্নতি অগ্রগতিতে আমি যাতে ভূমিকা রাখতে পারি। এই চর অঞ্চলের মানুষরা কিন্তু তারা দেশি ভেড়া পালে, কিন্তু দেশি ভেড়াতে আসলে কোনো লাভ নাই। কিন্তু এখানে যে হাইব্রিড ভেড়া দেখতেছেন, দ্রুত বর্ধনশীল, অনেক বেশি প্রযোজন হয়। দেখা যাচ্ছে 5টা ভেড়ার সমান একটা গারল, 5টা ভেড়ার টাকার সমান একটা গারলের টাকা পাওয়া যায় এবং দেখা যাচ্ছে বাচ্চাগুলো দ্রুত বর্ধনশীল হয়ে যায়, অনেক দ্রুত মাংস বৃদ্ধি হয়। তো চর অঞ্চলের গ্রামের মানুষরা আপনার এক সময় যেমন দেশি গরু মানুষ পালতো, এখন দেশি গরু বাদ দিয়ে হাইব্রিড গরুর দিকে চলে গেছে। কিন্তু গরুতে তো আসলে অনেক অর্থ লাগে, কিন্তু গ্রামের মানুষের, চরের মানুষের এত অর্থ নাই। এই জন্য অল্প অর্থ ব্যয় করে তারা অনেক বেশি লাভবান হইতে পারে। এই জন্যে আমার হাইব্রিড এই গারল ভেড়ার খামারটা করা, যাতে আমি দেশের যাতে উন্নয়নের কাজে লাগতে পারি, বেকার সমস্যার সমাধান করতে পারি এবং গ্রামের মানুষের তাদের যাতে এই যে প্রাণী সম্পদ যাতে উন্নতি করতে পারে, এই চেষ্টাটা আমি সর্বত্র করে যাচ্ছি। কারণ আমি 3 বছর হলে লালন পালন করে যেটা দেখছি সেটা হচ্ছে এটার আল্লাহর রহমতে এটার অসুখ বিসুখ কম নাই বলতে চলে। তারপরে অনেক দ্রুত মাংস বৃদ্ধি হয়, অনেক বাচ্চা প্রয়োজন হয় এবং আমি বিশ্বাস করি যে এই গারলটা আগামী দিনে প্রাণী যে একটা লিডিং পর্যায়ে থাকবে এবং মানুষরা আপনার ঘরে ঘরে এই ভেড়া বাদ দিয়ে এই গারল পালন করবে এবং দেখা যাচ্ছে অনেক খামার গড়ে উঠবে। আমি অনেক বেশি চাহিদা পাচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার যে মাংসর চাহিদা, আমি মাংসের অর্ডার আছে প্রচুর, কিন্তু আমি মাংস ঠিকমতো মানুষকে দিতে পারি না। আমার নতুন উদ্যোক্তাদের প্রতি আমার আহ্বান এটাই থাকবে যে আমি 3 বছর হলে গারলের খামারটা করছি। এর আগে আমার অন্য খামার যেমন ছাগল পালতাম, গরু পালতাম। তো আমি ছাগল, গরু এবং গারল আমি 3টা কম্পেয়ার করছি। 3টা কম্পেয়ার করে দেখছি যে ছাগলের অসুখ বিসুখ বেশি, ছাগলের খাবার বেশি এবং আপনারা দেখেন এতগুলো গারল জাস্ট আমার 2-3 জন লোক চড়াচ্ছে, কিন্তু এতগুলো ছাগল হলে বিভিন্ন দিক ছোটাছুটি করতে পালন করা সম্ভব ছিল না। এবং আমি দেখছি যে ছাগলের চাইতে গারলটা অনেক লাভজনক এবং এর অসুখ বিসুখের জন্য ডাক্তারের কাছে ওষুধ খরচ নাই বলতে চলে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরা দলবদ্ধ প্রাণী, যে সবগুলো একসাথে থাকে আর এদের অসুখ বিসুখটা নাই বলতে চলে, আর এরা যা পায় তাই খায়। তার মানে আমার খাদ্য খরচ কম, আমার ঝামেলা কম, অসুখ বিসুখ কম। তো সবগুলো মিলে আমি দেখছি যে কেউ যদি গারল খামার করতে চায়, আমি মনে করব যে সেটা সবচেয়ে সঠিক চিন্তা হবে এবং সেটা সবচেয়ে লাভজনক হবে। প্রেগনেন্ট গারল, ক্রস প্রেগনেন্ট গারল দিয়ে যদি কেউ খামার শুরু করে এবং অরিজিনাল পাঠা দিয়ে শুরু করে,
তাহলে সে খামার করে 100%, আল্লাহর রহমতে 99% যদি আল্লাহ রহম করে সে সাকসেস হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সে যে টাকা ইনভেস্ট করুক 1 থেকে 1.5 বছরের মধ্যে তার মূল্য ইনভেস্টটা উঠে আসবে। 1 বছর পরে তাই সে প্রফিটে পড়ে যাবে। যদি সে ক্রস প্রেগনেন্ট গারল এবং অরিজিনাল পাঠা দিয়ে যে শুরু করে, সেটা সে 5টা দিয়েও শুরু করতে পারে, 10টা দিয়েও শুরু করতে পারে, 20টা দিয়েও শুরু করতে পারে। সেটা উদ্যোক্তার সামর্থ্যের উপরে নির্ভর করবে। আমি মনে করি, যেমন আপনাকে যদি আমি স্পেসিফিকলিভাবে বলি যে ছাগলের চর্বির পরিমাণ অনেক বেশি, ছাগলের মাংস একটু গন্ধ আছে, গরুর মাংস অ্যালার্জি এবং হার্ট রোগের জন্য সমস্যা, কিন্তু গারলটা আল্লাহ প্রদত্ত এমন একটা জিনিস, গারলে চর্বির পরিমাণ খুবই কম এবং গারলটা স্বাস্থ্যসম্মত, যে হার্টের রোগী বলেন, যে কোনো অসুস্থ বলেন, সবাই খাইতে পারে। আবার এখানে আরেকটা বড় ব্যাপার, এই মাংসটাও অনেক সুস্বাদু। তো সেই জন্য আমি মনে করতেছি এটা মাংস উৎপাদন এবং বাচ্চা প্রযোজন দুইটার দিক থেকেই সেটা ব্যাপক লাভবান। আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সন্ধ্যা পর্যন্ত খাওয়ার পরে ওর পেটে আর একটুকু জায়গা থাকে না যে ও কিছু খাবে, মানে গারলগুলো নড়তেই পারে না খাওয়ার জন্য। তারপরেও আমি যেটা করি সেটা হচ্ছে জাস্ট পানি খাওয়ানোর জন্য হালকা গুঁড়া ভুসি লবণ দিয়ে একটু পানি খাওয়াই। আর আবার আপনাকে আমার খামারের আরেকটা জিনিস বলি, আমি প্রতি মাসে একটা কোর্স করি, প্রতি 1 মাসে না, প্রতি 2 মাসে আমি একটা কোর্স করি। আমি প্রতি 2 মাস পর পরে আমি কন্টিনিউ কৃমির ওষুধ খাওয়াই। কৃমির ওষুধ খাওয়ানোর পরে আমি 2 দিন পরে আমি লিভার টনিক দিই, তারপরে 5 দিন লিভার টনিক দিই, তারপরে জিঙ্ক খাওয়াই, তারপরে ক্যালসিয়াম খাওয়াই, ভিটামিন খাওয়াই। এটা আমি প্রতি 2 মাস পর পর আমার এটা রুটিন মাফিক আমি পুষ্টি উপাদানগুলো, ভিটামিন ক্যালসিয়ামগুলো আমি প্রতি 2 মাস পর পর আমি এগুলো রেগুলার করি। এর কারণে দেখেন, মুক্ত চারণভূমিতে চড়ে খাওয়ার কারণে এবং চিকিৎসা ব্যবস্থা ভালো হওয়ার কারণে এবং বিভিন্ন ভিটামিন খাওয়ার কারণে দেখেন গারলগুলো কত সুস্থ। আপনি দেখেন গারলগুলো খাচ্ছে, কত চঞ্চল খাচ্ছে, মুভমেন্টটা কত ভালো, গারলের স্বাস্থ্যটা কত ভালো। আসলে এটা হচ্ছে সুস্থতার লক্ষণ। একটা সুস্থতার লক্ষণই হচ্ছে চঞ্চল থাকবে, গারল ভালো খাবে, এটাই হচ্ছে সুস্থতার লক্ষণ। আর একটা সুস্থ গারল থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে, ভালো প্রোডাকশন পাওয়া যাবে, ভালো মাংস পাওয়া যাবে। সরিষার খোল, সূর্যমুখীর খোল, এই খোলগুলো আমি গারলকে আমি যে খাবারগুলো দেই, আপনার গুঁড়া ভুসির সাথে খাবারগুলো দেই, আপনার খোলগুলো আমি মিক্সড করে দেই। এই খোলগুলো মিক্সড করে দেওয়ার পরে হয় কি, এই খোলগুলো খাওয়ার কারণে গারলের শরীরের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পায়। এই জন্য শীতেতে গারলগুলো কাবু হয় না, শীতেতে গারলের শরীর গরম থাকে এবং আল্লাহর রহমতে সুস্থ থাকে। ঠান্ডার কারণে আমি যেটা করি, পানি যেটা খাওয়াই, আমার ওয়াটার হিটার রাখা আছে, আমি পানিটা গরম করে খাওয়াই, যাতে ঠান্ডা যাতে না লাগে, এই জন্য পানিটা গরম করে খাওয়াই। এবং আমার গারলের খামারের 4-5 দিয়ে যাতে বাতাস না ঢুকতে পারে, এজন্য আমি পাটের যে চটগুলো আছে ওই চটটা আমি পুরোটাই ঢেকে দিই, যাতে অক্সিজেন সার্কুলেশন ভালো থাকে এবং গারলের ঘরটা যাতে গরম থাকে। এবং যদি বেশি ঠান্ডা হয় তখন আমি লাইটিংয়ের ব্যবস্থা করে দিই। মোটামুটি আপনার সেল করার মতো কতগুলো গারল বাচ্চা আছে এখানে? এখানে আমি মোটামুটিভাবে যদি আমি 50টার মতো যদি কমাই, তাহলে আমার গারলগুলো আমার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে, স্বাভাবিকভাবে নৌকায় উঠতে পারবে। তবে একটা মজার ব্যাপার, আমি যে আজকে 50টা যে কমাবো, আগামী 1 মাস পরে দেখবেন যে আবার আমার ওটা ভরে গেছে। কারণ আমার দেখা যাচ্ছে যে এই যে আমার যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো 1 মাসের মধ্যে আবার বড় হয়ে যাচ্ছে, কিংবা যেগুলো ছোট আছে বড় হয়ে যাচ্ছে। তাতে আমি যেটা দেখছি সেটা হচ্ছে, আমি যদি এখন 50টা যদি আমি সেল করি, আগামী 1-2 মাসের মধ্যে আবার আমার পরিপূর্ণ হয়ে যাচ্ছে। Subscribe to my channel and also press this bell icon.